বিয়ের আগে মা কাকিমারা বলতো বিয়ে হোক তারপর বুঝবি শ্বশুর বাড়ির ভাত অত সাইডদিখানি সস্তা না। আমি আরো বলতাম তোমরা ভালো না, সেই জন্য আমার ঠাম্মা দাদুর সাথে তোমার বনে না। দেখবা আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার খুব বনবে, তারা আমার খুব ভালোবাসবে, খুব আদর যত্ন করবে। কিছুদিন পরে আমার বিয়ে হলো, শ্বশুর বাড়ি গেলাম। সকালে ঘুম থেকে উঠার আগে দেখি শাশুড়ি সবকিছু রান্না করে আমার সামনে এনে দেয়, আমি খাই। শ্বশুরে হাত পা ধোয়ার জল এনে দেয়, ননদে স্নান করার জল এনে দেয়, মাথায় তেল দিয়ে দেয়। কত সুখ, কত আনন্দ। বাবার বাড়ি এসে বললাম আমার শ্বশুর শাশুড়ি আমাকে খুব আদর যত্ন করে। তোমরা যেটা বলেছিলে একদম বাজে কথা। পাশের বাড়ির এক জেঠিমা উত্তর দিল, শোনো মেয়ে, প্রথম প্রথম তালের হাঁটি, তারপরে যে আতায় বাতায় খুশি। দেখতে দেখতে 6 মাস হয়ে গেছে, শাশুড়ি পাড়ায় গিয়ে গল্প করে, কি অলক্ষী বউ নিয়ে আইসি রে বাবা, এক কান কুটুসিড়ি দুকুন করে না,